আমি ঋতুপর্ণা চলে এসেছি আমার নতুন বাংলা ব্লগ চ্যানেলের নতুন ভিডিও নিয়ে। আজ থেকে আমার নতুন ভিডিওটা স্টার্ট করলাম। রোজের যে ডেলি ব্লগ সেটা শেয়ার করার তোমাদের সাথে চেষ্টা করব। কালকে একটা নতুন ইন্ট্রোডাকশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আমার এই চ্যানেলে। তো কালকে নামটা ডিসাইড করে উঠতে পারছিলাম না, তাই একটা অন্য নাম দিয়েছিলাম। তো আবার রাত্রিবেলা আরেকটা নাম ডিসাইড করে দ্য পিঙ্ক প্যালেট নামটা রেখেছি। তোমরা জানিও নামটা কীরকম। আর কালকে ইন্ট্রোডাকশনের ভিডিও দিয়েছি, খুব নার্ভাস ছিলাম আমি, ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে। তো তোমরা দেখে জানিও। আর চলো আজকে ইন্ট্রোডাকশন করাই আমার দুটো নতুন ফ্যামিলি মেম্বারদের সাথে। চলো, এরা আমার নতুন ফ্যামিলি মেম্বার। একজনের নাম রেখেছি চাঙ্গু আর একজনের নাম রেখেছি পাঙ্গু। গ্রিনটার নাম রেখেছি চাঙ্গু, আর হোয়াইটটা যেহেতু মেল তো ওর নাম পাঙ্গু রেখেছি। কিন্তু কাল রাত্রিবেলা আমার মেয়ে আমাকে বলছে যে না মাম্মা, ওদের নাম চাঙ্গু পাঙ্গু রাখবো না, ওদের নাম রাখবো সোনা রাখবো, কোনা রাখবো। দেখো, শুভ এনেছে, শুভ আমার বরের নাম। তো কালকে এনেছে, তো ওরা কাল থেকে কিছু খায়ও নি, কিচ্ছু করেনি। এই যে খাবার বসানো আছে, জল বসানো আছে, সেখান থেকে এনেছে। ওরা বলেছে যে এখন ওরা ঠিক মতো খাবে না। দেখো বসেই আছে সারাদিন, মাঝে মাঝে একটু একটু ডাকছে, স্নান করে ঠাকুরের কাছে জল দেয় এবং তারপরেও দোকানের নিচে দোকান ওখানে চলে যায়। তো সেটাই জাস্ট দেখাতে এলাম একবার তোমাদেরকে। আমার হয়ে ওঠে না, আমার একটু দেরি। চলো তোমাদেরকে আমার ঠাকুরঘরটা দেখাই। এই যে আমার রাধাকৃষ্ণ, এখানে আমাদের কুলদেবতা রাধাকৃষ্ণ নিত্য সেবা হয়, রোজ পুরোহিত আসেন। অলমোস্ট শেষ হয়ে গেছে আমাদের সবার খেয়ে। তো হচ্ছে মা শুক্তো রান্না করছে, সবজি ভেজে রেখেছে। আমার প্রেশার কুকারে ছেলের রান্না হয়েছে, এখনও রান্নাও। তাই দুপুরে মেনুতে আছে শুক্তো, পটল আলুর তরকারি আর মিষ্টি দই, ব্যাস। বুঝতে পারছি এতদিন পর্যন্ত নিজেকে এতটা ম্যাচিওর মনে হতো না, তো এখন যেন কি জানি কিছু জিনিস লাইফে এমন ঘটে গেছে যেন মনে হয় এখন অনেকটাই ম্যাচুরিটি হয়ে গেছে, এসে গেছে আমার। তো যার জন্যই যে কোনো পরিস্থিতি হোক নিজেকে হ্যাপি থাকতেই হবে। নিজে না হ্যাপি থাকলে নিজের সব কিছুর জন্য নিজেরটাকে শেষ করাটা ঠিক নয়। নিজেকে হ্যাপি থাকতে হবে, সব কিছু পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে এবং সেখান থেকে বেরোতে হবে, পরিস্থিতিটাকে সামলাতে হবে সব কিছুই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই। ওটা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ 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 আমাকে প্রচুর সাপোর্ট করো, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর আমার ভিডিওর নোটিফিকেশান আগে পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে দিও। আর প্লিজ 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 প্রচুর পরিমাণে সাপোর্ট করো, প্রচুর লাইক করো। আর আজকের জন্য গুড নাইট, টাটা, বাবাই, সবাই ভালো থেকো, হ্যাপি থেকো।